সড়ক পথে বিমানের ছোঁয়া দেখেছেন কখনো কেউ? আমি আপনাদেরকে আজকে দেখাবো সড়ক পথে বিমানের ছোঁয়া। Where is he? তো কোন দিনের মামা হই আমি? আপনার কোন দিনের মামা হই আমি? আমার বিশেষ কোনো অতিথি আসলে আচ্ছা, সড়ক পথে বিমানের ছোঁয়া দেখেছেন কখনো কেউ? আমি আপনাদেরকে আজকে দেখাবো সড়ক পথে বিমানের ছোঁয়া। সামনে বিমানটা চলে গেছে। কোথায় গেল বিমানটা? ও যে বিমান সামনে চলে গেছে। আমারটা তো ভাই বাইক, তাই আমি আর ওই বিমান ধরতে পারতেছি না। অ্যাকচুয়ালি নট বিমান, এটা রকেট। আরে ওই যে চলে গেল, ওই যে ডানে ঢুকে গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একজনের সাথে মিট করতে যাচ্ছি। উনিও মোটো ব্লগ করে, আমিও ব্লগ করি মোটো ব্লগ। সো আসলে দুজনেই মোটো ব্লগ করি। হঠাৎ করেই আমরা ডিসিশন নিলাম যে আসলে একটু মিট করি। এই তো দ্যাটস ওয়াই চলে আসলাম ওনার সাথে মিট করতে। দিস ইজ ইউনুস সেন্টার, এখানেই উনি থাকার কথা। Where is he right now? I don't know. Let me call him. আপনার কোন দিনের মামা হই আমি? আপনার কোন দিনের মামা হই আমি? মামা বলে যে ডাক দিলেন। মাথায় সমস্যা। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কোথায়? এই তো আমি আশেপাশে আছি ভাই। না না, মানে আমি আইতে আসতে পারবো, বাইকে আসতে পারবো, এক মিনিট দিবেন। ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। তো বাইরে কল দিলাম, উনি আসতেছে। তো উনি আসুক, এর ফাঁকে আমি ওই যে ওদিকে যেয়ে দাঁড়াই। উনি আসুক, আমি বার করলাম। আমার আবার টাইমের শর্ট, 6টা বেজে যেতেছে। দেখা যাক। এই যে ভাই আসছে। হ্যাঁ, আপনার তো সোজা বেরোয় যাবেন। হ্যাঁ, আমি আপনার পেছনে আছি। ভালো লাগে আসলে যদি এরকম মিট আপ করা যায়। এর আগে বেশ কয়েকবার মিট আপ করেছিলাম কয়েকজনের সাথে, তখন আসলে ফুটেজ নেওয়া হয় নাই। তো জানি না এটা আসলে আমি দিব কি না ভিডিও আপলোড। আমার বিশেষ কোনো অতিথি আসলে আচ্ছা বেশিরভাগই এখানে লোকেশন দেই হঠাৎ। আচ্ছা, বলো এই লোকেশনটাও বলো, ভিতরে মানুষগুলো একটু ভালো। ইটস গুড, কিন্তু হাতে তো অত বেশি সময় নাই। আমরা একটা ঠান্ডা খাই। সময় কম, সেটাই আপনার জন্য। না, সমস্যা নাই, অন্য একদিন আবার আমরা মিট আপ করবো না। ভিতরে যাইতে হবে। উপরে বসার জায়গা সব আছে, আপনি যেটা খাবেন এটাই। আচ্ছা চলেন, আচ্ছা চলেন চলেন। আমার হাতে আর একটু সময় থাকলে ভালো হতো। ভাইয়ের সাথে বসছিলাম। না, ওইভাবে তো দেখা যায় না। নো প্রবলেম। কথাবার্তা শেষ করে আপনার সঙ্গে আবারও আসবো। ওইটাই। 2000 years later. খুঁজি, দেখা যান। মজার বিষয়, এদিকে দেখেন। দেখেন এটা এটা চেসিস এত শক্ত, এটা ডাইবে গেছে। এটা কি নতুন লাগাইছে? না, এটা তো চেসিস। ও এটা চেসিস ডাইবে গেছে। এই যে মানে কালারটা নষ্ট হয়ে মনে হচ্ছে নাকি? সাদা কেন? সাদাই তো, চেসিস ডাইবে গেছে, ডাইবে গেছে। আপনি খুবই ভালোভাবে মধ্যে আসছেন, এটাই আসলে ভাই ওইটাই দোয়া করবেন। লোকেশনটা কোথায় ভাই? চাঙ্কার পুল নামার সময় যে ডিভাইডার করা, পথে যে মানে লেন করে দেওয়ার জন্য যে পিলারগুলো রাখা হয়, ওটাই পাচ্ছিলাম। হ্যাঁ, ওগুলা দিয়ে তো ডিভাইড করে রাখছিল। বাঁকা হয়ে গেছিল, এটা ঠিক করতেছিলাম, ধাক্কা দিছি, গাড়ি ডান পাশে চলে গেছে, পরে যেটার সাথে ক্র্যাশ করছি। আপনারই সতর্কতার জায়গা থেকে ভুল। হ্যাঁ, অনেকটা এটাই। আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। আপনি অল্পতে বেঁচে গেছেন, সুস্থ আছেন, এটাই আমাদের। ওইটাই ভাই, দোয়া করবেন। করতেছি কেন ওইখানে, মানে যেহেতু ঢাকার ভিতরে আছি, আমি গ্রিন মডেলের লুকটা সুন্দর। হ্যাঁ, আমিও দেখছি বেশ অনেকটা নাকি সুন্দর। এখন মানে সব থেকে সুন্দর হবে। আমি এই শুক্রবারে যাবো, আপনার বালুচর বলে, আমি হাওড়ের মতন অনেক পানি। হ্যাঁ, ওদিকে বিশেষ করে আপনার বাবের কাশফুল দেখার ইচ্ছা তো। আসবো না তাহলে, একদিন আসবো না, রিসেন্টলি দেখি। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে আবার। আর থ্যাংক ইউ, মোমোটা মজা ছিল ভাই। মোমোটা মজা ছিল, কিন্তু সমস্যা বাকি রয়েছে। আজকে শুধুমাত্র মোমো খাইছি, এরপর আর জন্য কিছু খাবো।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। সো বিদায়টিতে নিয়ে নেওয়া হলো। লোকটা ভালো, ওনার সাথে আসলে আমার পরিচয়টা হয়েছিল। আমি একদিন এই মতিঝিলে অপেক্ষা করতেছিলাম, তো আমার ক্যামেরা দেখে ভাইয়া উনি এসে জিজ্ঞেস করতেছিল। থাকে না, আমরা আসলে হেজিটেট ফিল করি কাউকে কোনো কিছু জিজ্ঞেস করতে, কোনো ইনফরমেশন জানতে। তো সেটা উনি করে নাই, সেটা ভালো একটা দিক। উনি ফ্রেন্ডলি, উনি আসলে এই আমার গোপ্রো সম্পর্কে বা ক্যামেরার অ্যাক্সেসরিজ, মোটো ব্লগিং সম্পর্কে কিছু একটু জানতে চাইলো, কজ ওনারও ইচ্ছে ছিল। এটা দেখে উনি ইন্সপায়ার হয়ে ইনফরমেশন নিয়ে উনি কিনলো হচ্ছে যে গোপ্রো 12। আল্লাহ, কি অবস্থা জ্যামের, এত বাজে অবস্থা। আজকে বাসায় যেতে 12টা বাজবে। তারপর উনি আসলে ক্যামেরা কিনলো। তো আমি হঠাৎ করে যে অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্টের ভিডিওটা দেখার পর উনি আমাকে নক করলো যে আমি এখন কেমন আছি বা কী। তারপর উনি আমার সাথে একটু দেখা করতে চাইলো, তো ওনার সাথে দেখা করে ভালো লাগলো। তো এই তো ছিল আজকে মিট আপ প্ল্যানটা। এরকম মিট আপ হলে ভালো লাগে। আর আমার অনেক সাবস্ক্রাইবাররা আছেন যারা দেখা করতে চান বা আমার ফেস দেখতে চান। আমি আসলে ফেসটা দেখাইতে পারতেছি না। ইনশাল্লাহ কোনো একদিন হয়তো বা দেখাবো, হয়তো বা, আই এম নট শিওর। দেখা করবো সবার সাথে ইনশাল্লাহ। আমরা ছেলেরা যখন বড় হয়ে যাই তখন আসলে নানা কাজে নানাভাবে আসলে বিজি হয়ে যাই। এটা আসলে আমাদের মেইন প্রবলেম। দ্যাটস আসলে চাইলে সবসময় সবার সাথে আসলে ওইভাবে টাইম ম্যানেজ করে বা বের করে আসলে মিট করা পসিবল হয়ে ওঠে না। তারপরে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি, ছেলেরা বিশেষ করে আমরা ছেলেরা, একটা সম্পর্ক বজায় রাখতে, সবার সাথে ভালো সম্পর্ক। ইনশাল্লাহ যারা আছেন সবার সাথে মিট করব। সো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি চাচ্ছেন, কিভাবে মিট করতে চাচ্ছেন, বা আর আমার কাছ থেকে কোনো ইনফরমেশন জানার থাকলে সেটাও জানাইতে পারেন। অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। সো রাস্তায় প্রচণ্ড জ্যাম, এই জ্যামের মধ্যে বাইক চালানোর কথা বলাটা খুব বিরক্ত লাগতেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার জন্য দোয়া করবেন, নিজের বাবা মার জন্য যতটুকু পারবেন চেষ্টা করবেন বাবা মাকে ভালো রাখার। ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।